এক বছর ধরে জার্মান প্রবাসী বাবুল হোসেন মোল্লা তার স্ত্রীর কাছে ৫০ লাখ টাকা যৌতুক দাবি করে আসছিলেন। কিন্তু প্রথম স্ত্রী তাহেরা ওয়াজেদ তুহিনের পরিবারের লোকজন এত পরিমাণ টাকা দিতে অপারগতা প্রকাশ করেন। এতে ক্ষিপ্ত হন বাবুল। এক পর্যায়ে স্ত্রী তাহেরার সাথে শুরু হয় গন্ডগোল। এতে দুজনের মধ্যে চলতে থাকে টানাপোড়েন। তবে আগে থেকেই জার্মান প্রবাসী বাবুল হোসেন মোল্লার চলাফেরা সন্দেহজনক মনে হয় স্ত্রী তাহেরার। জানা যায় দীর্ঘদিন ধরে গোপনে শ্যালকের স্ত্রী সাদিয়া আর্লি জোয়াদ্দার এবং বাবুল হোসেন মুঠোফোনে ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কথা বলছিলেন। এরপরেই উন্মোচিত হয় শ্যালকের স্ত্রী সাদিয়া আর্লি জোয়াদ্দারের সাথে পরকীয়ায় জড়ানোর বিষয়টি। এর মাঝে তারা জড়িয়ে পড়ে অনৈতিক সম্পর্কেও। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। এর মধ্যেই হঠাৎ গত ৪ জানুয়ারি সাদিয়া আর্লি জোয়াদ্দারকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেন বাবুল। ঘটনাটি ঘটেছে ফরিদপুরের নগরকান্দায়। অভিযুক্ত বাবুল সালতা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের খালিশপট্টি গ্রামের মৃত আবু হানিফ মোল্লার ছেলে। আর সাদিয়া বাবুলের প্রথম স্ত্রী তাহেরার চাচাতো ভাই বিল গোবিন্দপুর গ্রামের নাজবুল সর্দারের স্ত্রী। এই ঘটনায় বাবুলের প্রথম স্ত্রী ভুক্তভোগী তাহেরা ওয়াজেদ তুহিনের বড় ভাই সর্দার সাইফুজ্জামান বুলবুল ফরিদপুর আদালতে একটি যৌতুক মামলা দায়ের করেছেন। বোনের প্রতি হওয়া অন্যায়ের সুষ্ঠু বিচার চান তিনি। দীর্ঘদিন আমার বোনের কাছে যৌতুক দাবি করছে যে কোনো মেয়ের লোকে আমার বোনের সাথে সম্পর্ক রাখবে না, এই মর্মে সে যৌতুক দাবি করছে। আমি সময় মামলা করছি। আর কেন আমার বোনকে সে অন্য দেখতেছে সেইটা হলো সে একটা পরকীয়ায় পড়ছে। আর এ ব্যাপারে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সফর আলী জানান, যৌতুক দাবি মামলাটি যেহেতু আদালতে করা হয়েছে তাই বিষয়টি আদালতের। তবে আদালত থেকে আসামির বিরুদ্ধে সমন জারি হলে ব্যবস্থা নেবে থানা পুলিশ। তাদের যদি বলে তাকে ধরার জন্য তাহলে ধরবো, তাদের যদি বলে আমাকে রিপোর্ট দেন তদন্ত করে সত্য বা মিথ্যা, তখন আমরা তদন্ত করলে সত্য বলে সত্য, মিথ্যা বলে মিথ্যা দিতে পারবো। স্থানীয়রা বলছেন বাবুল হোসেন মোল্লা একটি জঘন্য কাজ করেছেন। সে শ্যালকের স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পরিকল্পিতভাবে ৫০ লাখ টাকা যৌতুক দাবি করেছে, যা কারো পক্ষেই দেয়া সম্ভব নয়। আর এরই সুযোগ নিয়েছে বাবুল হোসেন মোল্লা। সূর্য আহমেদ, কালবেলা।